তো আমাদের নেক্সট টপিকটি থাকবে টাইপিং টেস্ট। তো টাইপিং টেস্টে আমরা কি করব, আমরা ওয়েব ব্রাউজারে গিয়ে www.monkeytype.com এই অ্যাড্রেসটি টাইপ করব। মাঙ্কিটাইপ ওয়েবসাইটে এন্টার করার পর আমরা আমাদের টাইম লিমিট 60 সেকেন্ড করে নেব এবং 60 সেকেন্ডের মধ্যে মিনিমাম 15 ওয়ার্ডস টাইপ করব। তাহলে চলুন শুরু করার যেভাবে করতে হয়, আপনি যখন টাইপ করা শুরু করবেন তখন অটোমেটিক আপনার টাইম রান করা শুরু করবে। যদি আপনি কখনো ভুল টাইপ করে ফেলেন তাহলে আপনি ব্যাকস্পেস দিয়ে আপনি আবার পুনরায় ঠিক করে নিতে পারবেন। তাহলে এভাবে আপনি মাঙ্কি টাইপের টাইপিং টেস্ট করবেন। আপনাদের টেস্ট কমপ্লিট হওয়ার পর 60 সেকেন্ড কমপ্লিট হওয়ার পর আপনাদের সামনে আপনাদের রেজাল্ট এসে পড়বে। যেমন আমার এখানে উঠেছে 28 ওয়ার্ড পার মিনিট, তার মানে আমি 1 মিনিটে বা 60 সেকেন্ডে 28টি ওয়ার্ড কমপ্লিট করতে সক্ষম হয়েছি। নেক্সট কোশ্চেনটি থাকবে ফটো এডিটিং। আমরা কি করব, প্রথমে একটি পিকচার্স ডাউনলোড করব। পিকচার ডাউনলোড করার পর আমরা যে কোনো ফটো এডিটিং অ্যাপ আমরা ইউজ করতে পারি। ফটো এডিটিং অ্যাপের মাধ্যমে আমরা ক্রপ, ফটোটিকে একটু স্লাইটলি রোটেট এবং যে কোনো একটি ক্যাপশনস অথবা ফিল্টার অ্যাড করতে পারি। তারপর আমরা ছবিটিকে এডিট পিকচার নামে ফাইলটি সেভ করব। ছবি আমি মাইক্রোসফট ফটোসে ওপেন করব। ফটোসে ওপেন করার হলে তারপর আমি এখান থেকে এডিট উইথ ডিজাইনার অপশনটি ক্লিক করব। তাহলে মাইক্রোসফট ডিজাইনার সফটওয়্যারটি ওপেন হবে, যা দিয়ে আমরা খুব সহজেই ছবি এডিট করতে পারবো। এই হচ্ছে আমার ছবিটি। আমি চাইলে ছবিটিতে ফিল্টার অ্যাড করতে পারি। করার পর আপনি ছবিতে ক্লিক করলে আপনি ছবিটির উপরে কয়েকটি অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ক্রপ অ্যান্ড রোটেট অপশনটি পেয়ে যাবেন। আপনি ছবিটিকে এখানে রোটেটের মাধ্যমে আপনারা ছবিটিকে একটু রোটেট করতে পারেন, 90 ডিগ্রি রোটেট করতে পারেন। আপনি চাইলে ছবিটিকে ফ্লিপও করতে পারবেন অথবা ছবিটিকে একটু ক্রপ করে নিতে পারেন। ক্রপ করা কমপ্লিট হলে আপনি ছবিটিকে একটু রোটেটও করতে পারবেন। আপনি স্ক্রিনের বাম পাশে টুলবার থেকে আপনি টেক্সট অপশনটি সিলেক্ট করতে পারেন। যে কোনো একটি আপনি টেক্সট মডিউল সিলেক্ট করার পর আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু লিখতে পারেন। তাহলে আমি লিখবো, ব্যাকস্পেস দিয়ে আমি লিখবো মাই ফেভারিট ফ্লাওয়ার। এভাবেই আমি আমার পিকচারটি কমপ্লিট করব। টপিকটি থাকবে অ্যালগরিদম রাইটিং এন্ড ফ্লোচার্ট। তো এখানে কি হবে, মূলত আমি আপনাদেরকে একটি কোশ্চেন পেপার দিব, যেখানে আপনাদের এরকম ভাবে কোশ্চেন লেখা থাকবে, রাইট অ্যান অ্যালগরিদম স্টেপ বাই স্টেপ ফর সেটআপ টাইম এন্ড ডেট। কিভাবে আপনাদের কম্পিউটারে টাইম এন্ড ডেট সেট করতে হয়, আপনারা কলম দিয়ে সুন্দর করে সেই কোশ্চেন পেপারটিতে আনসার করবেন। আপনাদের আনসার then set the time and date, and the last but not the least is close the window. তাহলে কিভাবে আপনাদের আসলে এই অ্যালগরিদমটা আসলে আমি একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা চলে যাব সেটিংসে। আপনি সেটিংসে যাওয়ার পর আপনি টাইম এন্ড ল্যাঙ্গুয়েজ অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এসে পড়বে ডেট এন্ড টাইম অপশন, টাইম ঠিক করার পুরো প্রসেসটি। আপনারা যখন টাইম এবং ডেট সেট করবেন তখন আপনারা অবশ্যই এই পুরো উইন্ডোটিকে ক্লোজ করে দিবেন। এভাবেই আপনাদের অ্যালগরিদম কমপ্লিট। আমাদের আরেকটি অ্যালগরিদমের টপিক হচ্ছে ওপেন গুগল ম্যাপ ইন ওয়েব ব্রাউজার। তাহলে আপনারা এভাবে আনসার করবেন। প্রথমে লিখবেন ওপেন ওয়েব ব্রাউজার, নেক্সট স্টেপটি লিখবেন ক্লিক অন সার্চ বার, থার্ড স্টেপটি হবে টাইপ গুগল ম্যাপস and press enter। তারপর ফোর্থ স্টেপটি হবে ক্লিক অন দ্য ফার্স্ট লিংক ফ্রম দ্য সার্চ রেজাল্ট এবং লাস্ট
but not the least is search or find your destination. তাহলে চলুন দেখা যাক কিভাবে এই অ্যালগরিদমটি আসলো। আমরা ওয়েব ব্রাউজার ওপেন করব, তারপর আমরা সার্চ বারে গুগল ম্যাপস লিখে সার্চ করব। এন্টার দেওয়ার পর আপনাদের প্রথম লিংক, সার্চ রেজাল্টের প্রথম লিংকে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গুগল ম্যাপটি ওপেন হয়ে যাবে। তারপর আমরা আমাদের ডেস্টিনেশনটি খুঁজে বের করব। আমরা সম্পূর্ণ পরীক্ষার আনসারগুলো করব। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।